গুড ইভিনিং ফ্রেন্ডস, পিউসিবলি ব্লগে তোমাদেরকে নতুন করে স্বাগত জানাই। ঠিক আছে, আজ আমি একটা নতুন জিনিস বানাতে চলেছি। দেখো তোমরা কি বানাচ্ছি। আজ আমি পপকর্ন বানাচ্ছি। এই দেখো, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আমি আজ প্রেসার কুকারে পপকর্ন বানাবো। এই দেখো, পপকর্নের প্যাকেট বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আজ পপকর্ন খাবার খুব ইচ্ছে হয়েছিল, তার জন্য পপকর্ন নিয়ে এসেছি। এই দেখো, অনেকেই হয়তো এই রেসিপিটা জানো, আমি তোমাদের সাথে করলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমি কি করছি। সব পপকর্নগুলো প্যাকেট কেটে নিয়েছি, ঢেলে দিলাম প্রেসার কুকারে। ওর মধ্যেই কিন্তু তেল থাকে, এক্সট্রাভাবে কোনো তেল দেওয়ার দরকার থাকে না। এই দেখো, আমি এই জিনিসটা নিয়েছি। অনেক রকমের থাকে, বাটার থাকে আর অনেক কিছু থাকে। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো, আমি খুন্তি দিয়ে একবার নেড়ে দিলাম। তারপর আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। তারপর 2-3 মিনিট, বেশি না, 2-3 মিনিট রাখবো। এ দেখো, আমি আঁচটাকে কম করে নিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আঁচটা আমি মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। ঢাকাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব চেপে ঢাকা দেব না, হালকা করে জাস্ট ঢাকাটা প্রেসার কুকারের ওপরে রেখে দেব। এই দেখো, ফুটছে, দারুণ। কিন্তু এটা ইজি মেথডে পপকর্ন খাবার একটা খুব ভালো সুবিধা। গ্যাসটা দিলাম আমি অফ করে, হয়ে গেছে। এ দেখো, আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি। দেখো, প্রত্যেকটা দানা কিন্তু ফুটে গেছে খুব সুন্দরভাবে। এবার আমাদের বাচ্চাদেরকে দেব এগুলো, সবাই মিলে খাবো আমরা আজকে। এবার আমি কিন্তু এটার মধ্যে একটা মশলা মিশাচ্ছি। এটা হলো ইপ্পি মশলা। বড় প্যাকেটে আমরা ইপ্পি আনি, সেইটার মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, বাজারের মতন।